नमस्कार बंधुरा তোমরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো আমিও ভালো আছি আমি মিঠু খুবই ভালো আছি আর এখন বাজে সকাল 8টা এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি তো ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে আর মিঠু সোনার আমার গাছে থাকার খুবই একটু ইচ্ছে হয় আর এই যে খুব বড় বড় মিঠু সোনার পাখাগুলো বের হয়ে গেছে এইজন্য মিঠু সোনার একটু আমার উড়তে ইচ্ছে করছে এইজন্য মিঠু সোনা আমার মাঝে মাঝে পালিয়ে যাচ্ছে কিন্তু মিঠু সোনা আমার আসতে শিখেনি আসার অনেক চেষ্টা করে কিন্তু মিঠু সোনা আমার আসতে পারেনি আর একটু যেতে ইচ্ছে করে উড়তে ইচ্ছে করছে তো মিঠু সোনাকে এখন আমি নিয়ে যাব বাগানের মধ্যে আর বাগানে আমাদের পেয়ারা গাছের মধ্যে মিঠু সোনাকে একটু চাপিয়ে দেব আর তোমরা তো সবাই দেখেছো মিঠু সোনা আমার কিন্তু সবসময় ঘরে আর বাইরে খোলা অবস্থায় থাকে তো যখন মিঠু সোনা বাইরে থাকে তখন মিঠু সোনা অন্যান্য যে পাখিদেরকে উড়তে দেখে তখন মিঠু সোনার উড়তে ইচ্ছে করে তাই আমার সোনা মাঝে মাঝে উড়ে উড়ে চলে যায় কিছু বলবে তো মিঠু যখন আমার বাইরে থাকে বাইরে উড়ে যায় তখন অনেকে আমাকে বলে মিঠু সোনার পাখা কাটার জন্য তো আমার পাখা কাটতে খুবই খারাপ লাগে আর সেই জন্য আমি কিন্তু পাখা মিঠু সোনার কাটি না আর আগে একজন এরকম উড়ে গিয়েছিল অনেক দিন আগে তো একজন একটা বাড়িতে চলে গেছিল সেখানে তারা কিন্তু পাখা কেটে দিয়েছিল তো আমার খুবই খারাপ লাগে এই জন্য আমি কোনোদিন কিন্তু পাখা কাটি না তো চলো বন্ধুরা আর আমি খুব বেশি বকবক করবো না এবার আমি বাগানের মধ্যে মিঠু সোনাকে নিয়ে যাব আর তোমাদেরও দেখাবো আমার বাগানের মধ্যে কি কি আছে অনেকে তো দেখেছো তবু আবার আজকে তোমার বাগানের মধ্যে নিয়ে যাব আর এই যে মিঠু আছে আমার হাতে আর আরো একজন এই যে এইখানে ঘোরাঘুরি করছে কি রে বিট্টু কি হয়েছে বিট্টু বিট্টু দেখো তো দুজনকে আমি বাগানের মধ্যে নিয়ে যেতে পারবো না একজনকে নিয়ে যাব এই মিঠু সোনাকে নিয়ে যাব বিট্টু বাড়িতে থাক হ্যাঁ তোকে অন্য একদিন নিয়ে যাব পরে বুঝতে পারলি বিট্টু সোনা আচ্ছা মিঠু সোনা যাওয়ার জন্য খুব অস্থির হয়ে গেছে তো মিঠু সোনাকে নিয়ে আমি বাগানের মধ্যে চলে যাব চলো মিঠু সোনা কোথায় যাবে বাবু বাগানের মধ্যে উমা আর এই যে বন্ধুরা আমরা কিন্তু বাগানের মধ্যে চলে এসেছি আর আজ তোমাদের দেখাবো আমার বাগানের মধ্যে নবাব নন্দিনীদের আর এই ড্রেস পরে এসছি তো নবাব নন্দিনীরা আমাকে কিন্তু চিনতে পারবে না ও কিন্তু আমাকে তাড়িয়ে আসবে আর যে নবাব আমাদের সে কিন্তু আমাকে বারে বারে দেখছে ও কিন্তু লাফিয়ে আসার আমাকে চেষ্টা করে তো এ হচ্ছে আমাদের নবাব আর তিনজন হচ্ছে আমাদের নন্দিনী এ কিন্তু আমার দিকে এই যে আসার চেষ্টা করছে কি হলো মিঠুকে দেখাইতে হবে মিঠু এই তো দেখ মিঠু সোনাকে দেখাচ্ছি তো এই তো দেখ দেখো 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 মিঠু ও বাবা মিঠু সোনা ও কি হয়েছে সোনা মিঠু সোনাকে দেখাতে হবে মিঠুকে তোমাকে দেখাবো তোমাকে সবাই দেখো সবাই তোমাকে দেখিয়েছে বাবু হ্যাঁ তোমাকে দেখাবো এই যে নবাব তিনজন নন্দিনী আর এই আমাকে মারতে আসিস না
সব থালা বাসন ধোয়ার জন্য নিয়ে চলে এসেছি। এগুলো আমি সব ধুয়ে পরিষ্কার করে নেব। আর মিঠুকে আমি এই পেয়ারা গাছে রেখে দেব। দেখো মিঠু এইভাবে কিন্তু পেয়ারা গাছের মধ্যে একেবারে উঠে যায়। যাও যাও মিঠু। মিঠুর কত বড় বড় পাখা হয়ে গেছে। যাও কি হয়েছে বাবু? কোথায় উঠে গেছিস? দেখি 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 মিঠুকে। বাহ মিঠু, মিঠু এখানে বসে থাকো, আমি থালাগুলো ধুয়ে নিই। এবার আমার কাছে আসার জন্য উপরে থাকো, উপরে থাকো। উপরে থাকি যে বাবু, যে থাকো থাকো। চলে আসবে। এখন ক্যামেরা করছি তো এই জন্য মিঠু আসার জন্য বেশি অস্থির হচ্ছে। যখন আমি ক্যামেরা থাকে না তখন কিন্তু মিঠু এই গাছের উপরে বসে বসে পাতা খুঁটে, এক একটা করে করে পাতাগুলোকে কাটে আর ফেলে দেয়। যাও আর এখানে আছে একটা পেয়ারা গাছ, আবার এখানে আছে আরো একটা, এইখানে আছে আরো একটা। তিনটা পেয়ারা গাছে কিন্তু প্রচুর প্রচুর আমাদের পেয়ারা হয়। এই যে দেখ, আর এটা হচ্ছে আম গাছ। এখানে আছে কারি পাতা গাছ, আর এখানে যে নেট দেওয়া আছে, আর এখানে আছে সবজি। চলো মিঠু বাড়ি যাবো এবার, চলো মিঠু সোনা, চলো চলো, একটু পরে আসবে, চলো বাড়ি যাবে তো, বাড়ি যাবে? বাড়ি যাবে মিঠু, বাড়ি যাবে?
বাড়ি যাবে মিঠু? আসছি, তোদের খাবার নিয়ে আসছি। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। বাই বাই। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। বাই বাই। তো বন্ধুরা আমি কিন্তু চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি, আর তোমাদের দেখিয়ে দেবো মিঠুরা কি করছে। চলো। তো বন্ধুরা চান টান করে আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর আমার মিঠুরা কি করছে দেখো। এই যে মিঠু সোনা বাড়ির ভেতর থেকে বের হয়ে চলে এসছে, আর এই যে মিঠু এখানে বসে বসে অন্য পাখিদের দেখছে।